বৈশাখ মানেই রবি মাস। রবি মাস মানে রবি ঠাকুরের জন্ম মাস। যেমন রবি ঠাকুরের জন্মদিন, যেমন আমাদেরও কিন্তু জন্মদিন। নতুন করে জন্ম নিই আমরা এই রবি ঠাকুরের হাত ধরে বৈশাখ মাসে। আসলে কেন বলো তো? কেন? কারণ আমরা নতুন করে বাঁচতে শিখি রবি ঠাকুরের হাত ধরে। রবি ঠাকুর আমাদের সমস্ত অনুভূতিতে আছেন। আমরা যখন দুঃখে ভেঙে পড়ি তখন রবি ঠাকুরের স্মরণ নেই, আমরা যখন আনন্দে উৎফুল্ল হয়ে উঠি তখনও সেই রবি ঠাকুর। আসলে তিনি আছেন আমাদের পুজোতে, তিনি আছেন আমাদের প্রেমেতে, তিনি আছেন স্বদেশ প্রেমে, দেশাত্মবোধে, কিসে নেই? আছেন গ্রীষ্মে, বর্ষায়, শীতে, বসন্তে, সারাটা বছর। শুধু বৈশাখ মানেই রবি মাস বা রবি ঠাকুরের জন্মদিন তা মোটেই নয়। রবি ঠাকুরের জন্মদিন আমরা সারা বছর ধরে পালন করি। আমাদের বাঙালিদের কাছে হ্যাঁ, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো এইসবের একটা আলাদা একটা সেন্টিমেন্ট আছে। সেটা আমরা ভীষণ সমারোহের সঙ্গে সেই সব উৎসব আমরা পালন করে থাকি বটে, কিন্তু রবীন্দ্রোৎসব আমাদের কাছে একদম অন্যরকম একটা অ্যাঙ্গেল থেকে ধরা পড়ে। সেই উৎসবকে আমরা ওই একদিন বা 4 দিনের গণ্ডির মধ্যে বাঁধি না। সেই উৎসব চলে আমাদের প্রায় 1 পক্ষকাল ধরে। হ্যাঁ, 1 পক্ষকাল তো বটেই, কি তারও বেশি। আর মজার ব্যাপারটা হচ্ছে এই পুজোয় যে মন্ত্র আমরা উচ্চারণ করি সেটা তাঁরই রচনায় পাওয়া, রচনা থেকে নেওয়া। তাঁর কবিতা, তাঁর গান, তাঁর কাব্য, তাঁর নাটক, এইসবেই অর্ঘ্য সাজিয়ে তার পুজোয় আমরা নৈবেদ্য সাজাই, তাকে অঞ্জলি দিই। বেশ মজার। তাই যতই কাঠফাটা রোদ্দুর আমাদের একদম পুড়িয়ে খাঁক করে দিক, শরীরটাকে, প্রকৃতিটাকে, মনটাকে পুড়াতে পারে না। মনটা যেন আরও বেশি করে উজ্জীবিত হয়ে ওঠে যখন আমরা তার রচনায় মজে থাকি এবং অন্যকে মজানোর চেষ্টা করি, প্রত্যেকের ভেতরে নতুনভাবে প্রাণ সঞ্চার করার চেষ্টা করি। আর কি অদ্ভুত জানো, এই রবি ঠাকুর শুধু আমাদের কাছে নয়, মানে আমি বলতে চাইছি আমাদের এই বয়সের কাছে নয়, বয়সের মানুষের কাছে নয়, ছোট থেকে বুড়ো সব বয়সের মানুষ, মানে ওই ছোট্ট বাচ্চাটা টলমল পায়ে উঠেও সেই জল পড়ে পাতা নড়ে উচ্চারণ করছে, আবার তার থেকে একটু বেশি বয়স সে একেবারে সুন্দর করে সেজে গুজে বীর পুরুষ, মাকে নিয়ে যাচ্ছে আমি, সেই মাকে নিয়ে যাচ্ছে ঘোড়ায় চড়ে, সেই দাপিয়ে বেড়াচ্ছে স্টেজে। আবার সোনার তরী, কৃপণ, নানানভাবে নানান কবিতা, নানান গান এক একটা বয়সকে প্রভাবিত করে। আর কি অদ্ভুত জানো, আমরা যত বড় হচ্ছি তত যেন সেই কবিতা বা সেই গানগুলো আমাদের কাছে নতুন নতুন রূপে প্রকাশিত হচ্ছে। এই যেমন আমার কথাই ধরো না কেন, সোনার তরী কবিতাটা, সোনার তরী তো অনেকবার পড়েছি, আগেও পড়েছি, বহুবার পড়েছি। সোনার তরী কবিতার কবি কি বলতে চেয়েছেন এটা সঠিকভাবে হয়তো আমি বুঝে উঠতে পারিনি, জানি না আমি এখনও বুঝেছি কি না, কিন্তু হঠাৎ করে এই 2 দিন আগে আমার মনে হলো এই কবিতার মধ্যে একটা অদ্ভুত গভীর নৈরাশ্য বোধ কাজ করে, একটা অদ্ভুত বিষণ্ণতা ছড়িয়ে আছে এই কবিতার প্রতিটি লাইনে। আসলে সূর্যোদয় থেকে সূর্যাস্ত, এই তো আমাদের জীবন, জন্ম মৃত্যু শাসিত এই জীবন। জীবনের শেষ প্রান্তে এসে দেখি যে আমাদের
জীবনের সমস্ত ফসল আমরা সংসারের এই জীবনের নৌকোটায় আমরা তুলে দিতে পেরেছি, তুলে দিই। আমাদের জীবনের সমস্ত সঞ্চয় আমরা অনায়াসে আমাদের জীবন তরণীতে উঠিয়ে দিতে পারি। আমাদের মনে একটু ক্ষীণ আশা থাকে যে হয়তো জীবন তরণীতে আমারই জীবনের ফসল যে তরণীতে বোঝাই করা আছে সেখানে আমারও স্থান হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় দেখি যে না, আমাদের কেউ গ্রহণ করে না। আমাদের ফসলগুলো নিয়ে চলে যায়, হয়তো ফসলগুলো কোনোভাবে থেকে যাবে, কিন্তু আমাদেরকে সবাই ভুলে যাবে। দুদিন পরেই আমরা সবার বিস্মৃতির আড়ালে চলে যাব। এই ভাবনাটা যখন আমার ভেতরে আলোড়ন তুলল, তখন এক অদ্ভুত দুঃখ আমাকেও ভীষণভাবে নাড়া দিয়ে গেল। তাই সেই ভাবনাটা থেকেই আজকে আবারও সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরো ধারা খরো বরষা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করেছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মুষি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণীও পরে, আর আছে আর নাই, দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ফুলে, সকলে দিলেম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল লয়ে গেল সোনার তরি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। দিনের শেষে ঘুমের দেশে, ঘুমটা পড়া ওই ছায়া, ভুলালো রে ভুলালো মোর প্রাণ। ও পারেতে সোনার কুলে, আধার মূলে কোন মায়া গে
গেল কাজ ভাঙানো গান, দিনের শেষে নামিয়ে মুখ চুকিয়ে শোক, যাওয়ার মুখে যায় যারা, ফেরার পথে ফিরেও নাহি যায়, তাদের পানে ভাটার টানে যাব রে আজ ঘর ছাড়া, সন্ধ্যায় আসে দিন যে চলে যায়, উড়ে আয় আমায় নিয়ে যাবি কেড়ে, দিন শেষে শেষ খেয়ে আয়, উড়ে আয় দিনের শেষে। আসি আছে।